পাল ওনার, উনি তো কলকাতায় পড়ে আছে। এখন ওনার পার্টনার দিয়ে দোকানটা খোলানো হয়েছে এই এন্টারপ্রাইজেস। এর মধ্যেও আমরা সেম জিনিস পেয়েছি, কোরিন ফসফেট, যেটা এনডিপিএস অ্যাক্টিসের ব্র্যান্ড, যেটা ফেন্সি ডিলের মধ্যে সেম কন্টেন্টই থাকে 10 mg। তো এখন যেহেতু উনি বলছেন যে উনি না এটা অমৃত পালি করেন, তো এখন আমি দোকান এটা অফিসটা সিল করবো। কালকে উনি আসার পরে ডকুমেন্টস দেখবো, তারপর আরও আরেক জায়গা থেকে নিয়েছে মাল ওখানে নেক্সট।